আমি দেবশ্রী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা খুব সুন্দর জায়গাতে চলে এসেছি, যেটা কিন্তু আমি এতদিন জানতাম না যে কলকাতার মধ্যে এত সুন্দর একটা হিডেন প্লেস রয়েছে। আমি চলে এসেছি নিউ টাউনের ইকো পার্কের ঠিক পাশে। জায়গাটার এক্স্যাক্ট লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবার ফার্স্টে আমি জায়গাটা তোমাদের একবার দেখিয়ে দিই, জায়গাটা কতটা সুন্দর। দেখো তোমরা, জায়গাটা এতটাই সুন্দর, এতটাই হাওয়া এখানে রয়েছে যে কি বলবো। খুব সুন্দর একটা কিন্তু টুরিস্ট স্পট, যেটা কিন্তু একদম হিডেন প্লেস বলা যায়। খুবই সুন্দর, চারিদিকটা খুব গোছানো, পুরো বলতে পারো গ্রিনারি একটা জায়গা। চারিদিকে গ্রিন প্ল্যান্ট, ট্রিজ সমস্ত কিছু রয়েছে। সাইডে কিন্তু একটা হার্বাল গার্ডেনও রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আর সামনে কি কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এক এক করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। লেটস গো। এটা কিন্তু এই পার্কটার একটা জাস্ট সাইড, যেখানে কিন্তু সমস্ত ন্যাচারাল ট্রি লাগানো রয়েছে। যারা তোমাদের মধ্যে নেচার ভালোবাসো বা নেচার লাভার, তারা কিন্তু অবশ্যই এখানে একবার ভিজিট করো। এক সাইডে লেক আর এক সাইডে পুরো গ্রিন আর গ্রিন। জায়গাটা আমার এত ভালো লেগেছে বা এত সুন্দর যে মনে হচ্ছে না যে এখান থেকে কোথাও যাই, মনে হচ্ছে যেন এখানটায় কিছুটা সময় কাটাই। আরো অনেক কিছু আছে যেগুলো তোমাদের সাথে একে একে শেয়ার করব। তো চলো আমার সাথে। এটা হলো এন্ট্রান্স। এখানে একটা ফেমাস রেস্টুরেন্ট আছে যার নাম হলো ধামসা। সেই ধামসা রেস্টুরেন্টে যেতেই কিন্তু এই এন্ট্রান্সটা পড়ে। আর সাইড ভিউটা এতটা সুন্দর, যেটা তোমাদের সাথে আমি অলরেডি বললাম। এক সাইডে লেক আর এক সাইডে রয়েছে পুরো ন্যাচারাল প্ল্যান্ট। মানে রেস্টুরেন্টে যাওয়ার থেকেও বেশি এই জায়গাটা এতটাই সুন্দর যে মনে হচ্ছে না রেস্টুরেন্টে আর যাবো, মনে হচ্ছে এখানটাই থাকি, এখানটাই বসে, এখানটাই এনজয় করি। তো চলো আগে আগে তোমাদের সঙ্গে আরো অনেক কিছু শেয়ার করবো, আমার সাথে থাকো। যে রেস্টুরেন্টের কথা তোমাদের সাথে বলছি, সেই ধামসাতে কিন্তু চলে এসেছি। এখানে আসার সাথে সাথে আমার একটা জিনিসই ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো একটা গ্রামের পরিবেশের মধ্যে তৈরি করা একটা সুন্দর রেস্টুরেন্ট, যেখানে কিন্তু পুরো গ্রাম্য একটা পরিবেশ। তো চলো ভেতরে যাব, আর কি কি আছে এখানে, অ্যাম্বিয়েন্স কেমন, ফুড কেমন, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো। আর একটা ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে, ধামসার আরেকটা ব্রাঞ্চ রয়েছে ইকো পার্কের ইকো আইল্যান্ডে। তো সেখানে চলছে ইলিশ পার্বণ, সেটা চলছে 30শে জুন থেকে 16ই জুলাই অবধি। তো যারা যারা তোমরা আছো ইলিশ পাগল বা ইলিশ খেতে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই এখানে এসে একবার ভিজিট করো। তো চলো এবার ভেতরে যাই। ঢুকতেই কিন্তু এরকম সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, একবার তোমরা দেখে নাও। এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। এটা হলো বাইরের বসার জায়গা। টোটাল কিন্তু আলাদা একটা অ্যাম্বিয়েন্স, সমস্ত কিছু কাঠ দিয়ে করা রয়েছে। আর এখানে কিন্তু এসি লাগবে না, এসি ছাড়াই এতটা সুন্দর, এতটা ঠান্ডা যে তোমরা এসে এখানে গোটা একটা দিন কিন্তু কাটাতে পারো। রেস্টুরেন্টটা কিন্তু আমি পুরো ঘুরে দেখছি, কারণ আমি একটু আগেই চলে এসেছিলাম। 12টা থেকে কিন্তু এখানে লাঞ্চ স্টার্ট হয় আর রাত্রি 10টা অবধি। তো তোমরা এখানে আসলে কিন্তু সময় হাতে করে নিয়ে আসবে, কারণ শুধু খাবার জন্য নয়, এর আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে তোমরা ভিজিট করতে পারবে। বা এই জায়গাটা খুব সুন্দর, যেখানে তোমরা গরমেও এসে কিন্তু খুব রিল্যাক্স করতে পারবে।
তো লাঞ্চ চলে এসছে। তো লাঞ্চের থালিতে কি কি আছে একবার সেটা তোমাদের দেখিয়ে নিই। তো চলো চট করে দেখিয়ে নিই। রয়েছে এখানে ভাত, সাথে লেবু, লঙ্কা, এর মধ্যে কিন্তু ঘিও দেওয়া রয়েছে। তার সাথে রয়েছে বেগুন ভাজা। এই আইটেমটা আমি ফার্স্ট খাবো, সেটা হলো পোস্ত পোড়া বাটা। তার সাথে রয়েছে বড়ার ঝাল, চচ্চড়ি, তার সাথে রয়েছে ডাল, পোস্ত মুরগি, তাছাড়া রয়েছে মাছের কালিয়া। এরপরেও কিন্তু আছে চাটনি, পাঁপড় আর পায়েস। তো চলো এবার আমি আমার লাঞ্চটা সেরে নিই, আর লাঞ্চের মেনুটা কতটা টেস্টি, কীরকম, সব কিছু তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। মেন কোর্স কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলে এসছে পায়েস। এটা কিন্তু কালো চালের পায়েস, যেটা আমি কিন্তু আগে কখনোই খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করব। তার সাথে এখানে রয়েছে চাটনি, পাঁপড়। খাবারগুলো কিন্তু সত্যি বলতে এক কথায় অসাধারণ। তো চলো এবার আমি ডেজার্টটা খেয়ে নিই, তারপরে ফুল রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব। তো এবার ডেজার্ট ট্রাই করবো। ফার্স্টে কালো চালের পায়েস কেমন খেতে হবে জানি না, তো খেয়ে দেখি কেমন। আগে কখনো খাইনি, খেতে কিন্তু খুব ভালো, কিন্তু একটু টেস্ট অন্যরকম। যাই হোক, এখানে যে কটা খাবার আমি খেলাম, মানে আমি যে থালিটা নিয়েছিলাম, টেস্ট কিন্তু প্রত্যেকটা খাবারের খুব ভালো, খুব ভালো। পিওর গ্রাম বাংলার খাবার আর অ্যাম্বিয়েন্স পেতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে ধামসাতে।